সূর্য পৃথিবী থেকে 15 কোটি কিলোমিটার দূরে থাকা একটি তারা। আর যদি এটি না থাকতো তাহলে পৃথিবীতে হয়তো কোনো প্রকারের লাইফ থাকতো না। আর হয়তো এই জন্যই হিন্দু ধর্মে সূর্যকে দেবতার আসন দেওয়া হয়েছে। যখন আমরা সূর্যকে পৃথিবী থেকে দেখি তখন একে খুব ছোট্ট এবং শান্ত বলে মনে হয়, কিন্তু সত্যিটা এর বিপরীত। বাস্তবে সূর্য এত বড় যে এর মধ্যে 13 লক্ষ পৃথিবী থাকতে পারবে। আর সূর্য থেকে লাগাতার অ্যাটম এবং হাইড্রোজেন বোমের ন্যায় এনার্জি স্পেসে বেরোতে থাকে, যা এর করে নিউক্লিয়ার ফিউশন রিয়াকশনের জন্য তৈরি হয়, যার জন্য সূর্যের কেন্দ্রের তাপমাত্রা এত বেশি। কিন্তু এটা কিছুই নয়, কারণ এর চারিদিকে খুবই ঘন গ্যাসে ভরা অ্যাটমসফিয়ার রয়েছে, যেখানে সর্বদা বড় বড় তুফান বয়ে চলে। এই তুফানের গতি এবং এতে থাকা পার্টিকেলের এনার্জি এত বেশি হয় যে এর আশেপাশে কোনো গ্রহ এসে গেলে পুড়ে ছাই হয়ে যাবে, যার প্রমাণ মার্কারি এবং ভেনাস প্ল্যানেট, যেখানকার তাপমাত্রা 400 ডিগ্রি সেলসিয়াসের চেয়েও বেশি। শুধু তাই নয়, মঙ্গল গ্রহের বর্তমান পরিস্থিতির জন্য সূর্যই দায়ী। পৃথিবীর নিজস্ব ম্যাগনেটিক ফিল্ড থাকা সত্ত্বেও সূর্য থেকে আসা এই তুফান পৃথিবীকে ক্ষতি করে। সাল 1999-তে এমনটি হয়েছিল, যখন সূর্য থেকে আসা একটি পাওয়ারফুল সোলার উইন্ড পৃথিবীকে হিট করে। তখন পৃথিবীতে থাকা বেশিরভাগ ইলেকট্রনিক ডিভাইস ড্যামেজ করে দিয়েছিল। সেই সময় পুরো দুনিয়ার কমিউনিকেশন ডিস্টার্ব হয়। তখন মানুষ বর্তমান দিনের ন্যায় এত টেকনোলজি ইউজ করতো না। এখন প্রায় প্রতিটি ব্যক্তির কাছে স্মার্টফোন রয়েছে, আর প্রায় সকল কাজ ইন্টারনেটের মাধ্যমে হচ্ছে, এবং পৃথিবীর অরবিটে কয়েক হাজার স্যাটেলাইট ঘুরে বেড়াচ্ছে। আর যদি বর্তমানে কোনো পাওয়ারফুল সোলার উইন্ড পৃথিবীকে হিট করে, তাহলে তা পৃথিবীর অনেক ক্ষতি করতে পারে। আর এই জন্যই সায়েন্টিস্টরা দীর্ঘদিন ধরেই সূর্য এবং এর থেকে তৈরি হওয়া সোলার উইন্ডের উপর রিসার্চ করতে চায়, যাতে ভবিষ্যতে আসা সোলার উইন্ডের হাত থেকে আমরা রক্ষা পাই। আর এই জন্যই 12 আগস্ট 2018-তে নাসা পার্কার সোলার প্রোব নামক একটি স্পেসক্রাফটকে লঞ্চ করে, যার কাজ ছিল সূর্যের সবচেয়ে কাছে গিয়ে সোলার উইন্ড এবং এর স্ট্রাকচার সম্পর্কে স্টাডি করা। এই স্পেসক্রাফটে একাধিক ক্যামেরা এবং আধুনিক ইনস্ট্রুমেন্ট লাগানো ছিল, আর এটি যত সূর্যের কাছে যাচ্ছে তত নতুন নতুন জিনিস জানা যাচ্ছে। এখন এটি সোলার উইন্ডকেও ক্যাপচার করতে শুরু করে দিয়েছে, অর্থাৎ যে সোলার উইন্ডকে আমরা পৃথিবীর পোলে অরোরা রূপে দেখতাম, তাদেরকে বর্তমানে সোলার প্রোবের মাধ্যমে শুনতেও পাচ্ছি। আজকের ভিডিওতে সূর্যতে বয়ে চলা তুফানের 6টি সাউন্ড শোনাবো, যাকে সোলার প্রোব রেকর্ড করেছিল। এর সাথে কিছু ছবিও দেখব, যেগুলি সূর্যের সবচেয়ে কাছ থেকে নেওয়া হয়েছিল। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল মিস্টিরিয়াস এপিসোড বাংলা। রেকর্ড করা সূর্যের সাউন্ডকে শোনার আগে বলে রাখি, স্পেসে কোনো প্রকারের সাউন্ড ট্রাভেল করে না। আর যে অডিও ক্লিপস আপনাদেরকে শোনাতে চলেছি তা রিসিভ হওয়া ডাটার মাধ্যমে নাসার সায়েন্টিস্টরা বানিয়েছিল। যে ডাটা পার্কার সোলার প্রোব সূর্যের কাছে যাওয়ার সময় গ্যাস এবং ডাস্ট পার্টিকেলের প্রেশার এবং ম্যাগনেটিক ফিল্ডে আসা পরিবর্তনকে স্টাডি করেছিল। এই সাউন্ড ঠিক তেমনভাবে তৈরি করা হয়েছে যেমনভাবে ম্যাগনেটিক ফিল্ড এবং প্রেশারে আসা পরিবর্তনের জন্য স্পিকার এবং হেডফোনের সাহায্যে আমরা সাউন্ডকে শুনি। এবার চলুন শুরু করা যাক সবার প্রথম অডিও ক্লিপ দিয়ে। এই সাউন্ডটি সূর্যের বায়ুমণ্ডলে পার্কার সোলার প্রোব এন্টার হওয়ার সময় প্লাজমা এবং ইলেকট্রনিক পার্টিকেলের প্রেসারে আসা পরিবর্তনকে রেকর্ড করে বানানো হয়েছিল। এছাড়া যে ভিডিও ক্লিপটি দেখছেন, এটি সোলার প্রোব রেকর্ড করেছিল, যেখানে সূর্য থেকে বেরোনো পার্টিকেলকে খুব দ্রুত বাইরে বেরোতে দেখতে পাবেন। সায়েন্টিস্টরা বলেন, এই অডিওতে যে আওয়াজ উপর নিচে হচ্ছে তা সূর্যের বায়ুমণ্ডলে থাকা গ্যাসীয় চাপের পরিবর্তনের জন্য তৈরি হচ্ছে। এবার আসে আমাদের সেকেন্ড অডিও। এই অডিও সূর্যের আরও একটু কাছ থেকে গ্যাসীয় পরিবর্তনের জন্য রেকর্ড করা হয়েছিল। এটি খুব ভয়ানক আওয়াজ ছিল, যা কখনো খুব কম হয়ে যাচ্ছে, আবার কখনো খুব বেড়ে যাচ্ছিল। এই ধরনের সাউন্ডকে সায়েন্টিস্টরা হুইসেলার মুড ওয়েভস নাম দিয়েছে। এমন নাম দেওয়ার কারণ, শুনলে মনে হয় যেন কেউ সিটি দিচ্ছে। এবার আসে আমাদের তৃতীয় অডিও, যা খুবই অদ্ভুত।
এটি সোলার প্রোবের দ্বারা রেকর্ড করা হাই চার্জ পার্টিকেল প্রেসারের জন্য তৈরি হচ্ছিল। এই অডিও খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এতে সূর্য থেকে বেরোনো একটি বিশেষ ওয়েভকে রেকর্ড করা হয়েছিল, যাকে লং মুড ওয়েভ বলা হয়। এই ধরনের ওয়েভ খুবই হাই ফ্রিকোয়েন্সিতে ট্রাভেল করে, আর যখন সোলার প্রোবের দ্বারা রেকর্ড করা এই ডাটা থেকে অডিও ফাইল বানানো হয়, তখন এই ধরনের হাই পিচ সাউন্ড তৈরি করা হয়। এবার চলুন চতুর্থ রেকর্ডিংয়ের দিকে যাওয়া যাক। এখন আপনারা যে সাউন্ডটি শুনলেন তা সূর্য থেকে বেরোনো সোলার উইন্ডের একটি বিশেষ ধরনের ডিসপ্রেসিভ ওয়েভ থেকে তৈরি হচ্ছে। এই ধরনের ওয়েভস সূর্যের খুব কাছে তৈরি হয়। এই ওয়েভের বিশেষত্ব হলো এটি খুব হাই ফ্রিকোয়েন্সিতে চেঞ্জ হয়। এই আওয়াজ শুনলে মনে হয় যেন পৃথিবীতে প্রবল তুফান বইছে। আপনাদের কেমন মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। ডিসপ্রেসিভ ওয়েভ সম্পর্কে সায়েন্টিস্টরা বলেন, সূর্যে বয়ে চলা এই হাই ফ্রিকোয়েন্সির ওয়েভ যা এতটাই পাওয়ারফুল যে যদি একবার পৃথিবীতে পৌঁছায়, এর এনার্জেটিক পার্টিকেলস পৃথিবীতে থাকা সকল ইলেকট্রনিক ইকুইপমেন্টের জন্য খুবই বিপজ্জনক হবে। এবার চলুন ফিফথ সাউন্ডের দিকে যাওয়া যাক। ফিফথ অডিও ফোর্থ অডিওর সাথে অনেক মিল রয়েছে, কিন্তু এই দুটি ডাটা একদমই আলাদা। ফিফথ অডিওকে সূর্যের আরও কাছে গিয়ে সেখানে থাকা গ্যাস এবং ডাস্ট পার্টিকেল স্পেসক্রাফটের সাথে হিট করার জন্য এবং প্রেসারে হওয়া পরিবর্তনের জন্য রেকর্ড করা হয়েছিল। এছাড়া এই অডিওকে বানানোর জন্য সূর্যের ম্যাগনেটিক ফিল্ডে হওয়া পরিবর্তনকে রেকর্ড করে। অর্থাৎ এই সাউন্ড সূর্যে বয়ে চলা সৌরঝড় এবং সূর্যের ম্যাগনেটিক ফিল্ডে হওয়া পরিবর্তন, এই দুয়ের জন্যই তৈরি হচ্ছিল। সায়েন্টিস্টদের মতে এই সাউন্ড এবং ডাটার সাহায্যে সূর্যতে আসা সৌরঝড়ের সময়ের ব্যবধানকে বোঝা সম্ভব, যার মানে এই ডাটার সাহায্যে ভবিষ্যতে এটা প্রেডিক্ট করা সম্ভব হবে সূর্যে কখন সৌরঝড় আসবে এবং এর গতিবেগ কত হবে। এবার চলুন সিক্সথ অডিও রেকর্ড শোনা যাক। এই অডিও রেকর্ডিং এই জন্য গুরুত্বপূর্ণ কারণ এটি সর্বপ্রথম এমন রেকর্ডিং ছিল যে সূর্যে বয়ে চলা সৌরঝড় বা ম্যাগনেটিক ফিল্ডের ডাটা থেকে রেকর্ড করা হয়নি, বরং এই অডিও রেকর্ডিং সেই সকল ছোট ছোট মিটিরয়েড এবং পাথরের টুকরো যারা সূর্যের স্ট্রং গ্র্যাভিটির দ্বারা বাঁধা আর সোলার প্রোবের দিকে 70,000 কিলোমিটার পার আওয়ার গতিতে ছুটে বেড়াচ্ছে। ফ্রিকশনের জন্য এই সাউন্ড তৈরি হচ্ছে। এখন যে সাউন্ডটি শুনলেন তা সেই ছোট ছোট ডাস্ট পার্টিকেল সোলার প্রোবকে হিট করার জন্য তৈরি হয়েছে। এই সাউন্ড শুনে কোনো পুরাতন টিভি সাউন্ডের ন্যায় মনে হয়। আপনাদের কি তাই মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। যেভাবে এই সকল ডাস্ট পার্টিকেল সোলার প্রোবকে হিট করছে, সেই জায়গায় অন্য কোনো সোলার প্রোব থাকলে এতদিনে হয়তো নষ্ট হয়ে যেত। আর এই জন্যই পার্কার সোলার প্রোবকে এক বিশেষ প্রকারের প্রোটেকশন শিল্ড দিয়ে নির্মাণ করা হয়েছিল, কারণ এটি নিয়ার ফিউচারে সূর্যের আরও কাছে যাবে। তখন সূর্য থেকে আরও বহু ডিটেলস ডাটা আমরা জানতে পারবো। ভিডিও ভালো লাগলে একটা লাইক, বন্ধুদের মধ্যে শেয়ার, আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকুন।